হঠাৎ আমার থারখনৰ কি হৈ গল যে গেৰেজত এনেকৈ লৈ গলো দেখো দেখো আগত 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 আছে আগত আছে ছোৱালী আছে আৰু আজি ফার্স্ট টাইম থারখন লৈ গৈ কিউট কিউট ছোৱালীৰ ৰিয়েকচন লম থারখন কেনেকুৱা লাগে আৰু ৰিয়েকচন লৈ না নৱস্মিতাক অলপ জ্বলামে জ্বলিছে দেখিছে আৰু ৰিয়েকচন লমে আৰু জ্বলিছে কি হ'ব আজি आज थार का फूल रुबु देगा हाँ आज थार का फूल रुबु देगा मुझे जान दे कौर हेलो हो ये थार देखा है आज थार का रुबु देगा हाँ थार का फूल आज थार का फूल रुबु देखेगा रिव्यू रिव्यू हाँ भाई कैसी लगी तुम बोला था ना रुहू रुहू ना है ना रिव्यू खाली गलत बोलता है ना खाली गलत बोलता है ना थार अच्छा है ना बुरा है आज दिखाएगा आप लोग को माने थार खन कुन धरनर मानु है किनिबो आरो आज दिखाएगा कोबा दे हां बोलो बला बोलो आरो कुन धरनर मानु है निकिनिबो सब गम पाई जाबो आरो थारर आज सर्विसिंग करिम माने 10,000 किलोमीटर होई गल तो एटा रिव्यू दिबो पारिम सर्विसिंग करबो पारिम तो सर्विसिंग ओट किमान खरच जाबो हां आप लोग ठीक से ऐसे सुन के सीख लीजिए कैसा सर्विसिंग करता है सर्विसिंग न होय रे सर्विसिंग सर्विसिंग करता है अच्छा सर्विसिंग ओट किमान खरच जाबो कसन एटा आइडिया कर 1000 जायगा 1000 नवस्मिता को हुदु दा आइडिया कर सुन की सर्विसिंग ओट किमान खरच जाबो थारर मोर गालफन गोना के अंग करबा लागसे केटा गालफन आसिन न 3,500 मन हो 3,500 ओके इतना ज्यादा नहीं लगेगा 1000 में हो जाएगा आरो मय आइडिया करलु 500 पर 7000 र भितरत होबो लागे ठीक आसे इतना ज्यादा ना दादा आरो लगते आज गाडीखन रास्ताय दिलै जाय ना क्यूट क्यूट स्वाली हक लोरा हक सब बरे रिएक्शन लम आरु ए तुरो रिएक्शन साम बहु ऐसा करने से आँख निकालेगा ऐसा क्या करता है आँख निकालेगा मार्बल खेली वो मन जाए ऐसे ऐसा क्या करता है ठीक से जा ठीक है पहले अच्छा बोलेगा बाद में बुरा बोलेगा माने प्रथम मोटे भाल रिव्यू दिम तार पिसत किबा बेया थाकिले हिटो दिम ठीक आसे आर प्रथम भाल तो की को पहले अच्छा है क्या रास्ता में कदम सील पानी जितना होगा ऊपर से जाएगा उड़ के जाएगा उड़ के जाएगा उड़ के जाएगा जिमान बेहार रास्ता हो इखन ऑफ रोडिंग जाए 4x4 मारने से गिर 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 उड़ के जाएगा उड़ जाएगा पूरा के जाएगा ठीक से पूरा क्या है एक बुरा बेहा बेहा की बुरा क्या है हम बताएंगे हाँ इस बुरा हम हमारे लिए थोड़ा सेस इतु माने हिंदी बाहरी से ये बुरा हमारा से होता है हमारा आप लोग के साथ नहीं होगा okay. इतना डांगना पड़ता है डांगना पड़ता है माने भोरी खन डांगी को लगे हाँ डांगना पड़ता है डांगना पड़ता है हाँ ऐसे लपकना पड़ेगा ऐसे लटकना पड़ेगा ऐसे माम की लटकना पड़ेगा बंदर जैसा हाँ बंदर जैसा लटकना पड़ेगा बंदर जैसा लटकना पड़ेगा ये जो भी है ये जो 60-70-50 साल जिसका होता है बुढ़ा होता है बुद्धि होता है उसके लिए कष्ट होता है ओके मुझे बैठो आ, हाँ। आ, आ तो उलाइए तेल डिपो इखनर इटुए कहानी माने उलाइए तेल डिपो आइब लागे आरो प्रथम कि रुहु मा कसिल ना कि रुहु गाड़ी खन तेल बेसि खाय माइलेज खुबे कम नयडस देखाय टाउन आरो जेतिया तेल हमाय साबी तो दिबो लागे आरो जितु आज थारर फुल किरिम रुहु आ रुहु माने रिव्यू दि हेतु एबार ভাল কম এবার বেয়া কম অগমান আগতে বেয়া গলু মাইলেজ কম অমুক কম তমুক কম কিন্তু ভাল হল রাস্তাইটি যেতিয়া যায় একদম মানুয়ে সাই থাকে দেখিছে মানু সাই থাকে সবে সাইড দিয়ে দেখি যায় এই যে আগতে সাইড দিয়ে দিছে দেখি যায় বলে রখনে হেতু অলপ ডন ডন টাইপের ফিল হয় আর সবে সাইড দিয়ে রখাই দিয়ে যাব দিয়ে আগতে যাব দিয়ে এটা পাওয়ার আর থার আর থার ললে না আর এটা ভাল বস্তু করা যায়
কিন্তু ওয়াইফর অল্প খং উঠে এইবিল বস্তু করলে দেখ দেখ আগত আগত আছে আগত আছে ছালী আছে দেখছে থার কেন লাগে ভন্টি মজা লাগে বহুত বেশি ভাল লাগে জান দে দেঙ্গে ইসকে লিয়ে ক্যা বাত কর রহে হো আপ গম পাইছে থার ললে এনেকুৱা কিউট কিউট ছোৱালীৰ ৰিয়েকচন পোৱা যায় ৱাইফে নিবিচাৰে ৰঙা থাৰ দেখিলে ভাল কথা হল গাড়িখনে মানে থারখনে কিউট কিউট ছোৱালীক এট্রাক্ট করে আর বেয়া কথা হল আপনার যদি ঘৈণীয়েক থাকে মুখখন খুলিব আৰু এটা এডভান্টেজ কি জানে গাড়ীখনৰ মানুহে আমি দুইজন যদি আগত বহু একদম পুৰা আৰামছে ৰজাৰ দৰে যাব পাৰি পিছফালৰ কেইজন বহুত কষ্টত যায় আরাম নাই একদম না আর গরমও লাগে গরম দিনত পিছফালে গরম তো বেশি এই কারণে সরু ফ্যামিলি মানে হাজবেন্ড ওয়াইফ আর সরু বাচ্চা বয়সীয়াল মানুষ থাকলে কিন্তু গাড়িখন নহয় এখন গাড়ি দিগদার না উঠা নামার কার মেসেজ বাজি থাকে এনকে টুনুং টুনুং তোমার মোবাইলের বাজি আছে ও সরি না দেখি বাহা প্লিজ দিনে দিনে না তোমার ধেমালি আর বান্দ্রামি বেশি হয়ে গিয়েছে সীমা পার হয় কিন্তু তো আহি পালো অফিস আর এতিয়া অলপ ওয়াইফক থই দিউ মানে গাড়িতে আর ইখন গাড়ির এটা ভাল কথা কি গাড়িত থাকলে ইখন গাড়ির ভিতরত কোনবা থাকলে পটককে সুর ডকাইতে আহি নুসুব পুলিশের গাড়ি বলি হবে এনে হলে বেলেক সোয়ালি লেকচার মাই থে ইফালে আকো অফিসত যাই সুর ডকাইতে ওয়াইফক গাঙি লৈ যাও ভয় অলপ তো ভয় থাকিবই না তো যে নহক সার্ভিসিংত লৈ যাম তেতিয়া আৰু ক্লিয়ার হব আপনালোকর যে গাড়িখন কোন মানুখিনি কিনিব লাগে কোন খিনি কিনিব না লাগে এ ফিউ মোমেন্টস লেটার হ্যালো হোম নন্দা আপনার ভিডিও সে বহুত ভাল লাগে থ্যাংক ইউ ওয়েলকাম তো অফিসার পুরা ওলালো আর এতিয়া আচ্ছা থার খান কেনে কা লাগে বহুত ভাল লাগে থার গাড়ি ভাল লাগে সবে থারে ভাল পায় নবস্মিতা কইছে হেই দোকানখনত মানে ধাবাখনত কিবা খাই আছে বাইদু আহিল ধাবার পড়া আজিলৈকে ময়ো নাজানো সব গম পাম আহি পালো শোরুমৰ ভিতৰত আৰু মহিন্দ্ৰাৰ এটা কি ভাল যে গাড়ী ভাল বনায় বেয়া কি সার্ভিসিংত বহুত ভিৰ মই নিজে 4-5 দিন সার্ভিসিংৰ কাৰণে ট্রাই কৰি কৰি পাইছো তো সার্ভিসত আহি পালো আৰু কিমান গাড়ী জমা সব কিমান গাড়ী চলো অলপ পেটিংত বহিম
মই ড্ৰেছ চেঞ্জ কৰিম, মানে অফিচত ড্ৰেছ চেঞ্জ কৰি এতিয়া হিৰোৰ হিৰো ড্ৰেছ পিন্ধিম। বহুত বন্ধু বান্ধৱী দেখা পাই থাকে না মোক ৰাস্তা ঘাট। কাপোৰ ডাঙা কুলি দুটা কিডনি যদি বেচাই দিও আর একটা কিডনি যদি এক্সট্রা ধার খুঁজো তো কারবা ধার খুঁজবে, কিডনি ধার খুঁজবে কি বলে ভগবান। তিনটা কিডনি বিক্রি করলো সাগে হব আর উপায় আছে এটা কি উপায়। আর ছাগলে উপায়তো কি কলে জানে, মানে ধনী ঘরের সোয়ালী পটাই বলে হি গাড়ি কিনিব। আর আমার গুল্লু ভাইয়ে কইছে উল্টা পয়সা দিব লাগিবে বেটা, তোর নিচিনা লড়ায় ধনী ঘরের সোয়ালী। আর ইফালে গাড়িখন একদম ফুল্লি রেডি হয়ে গেল, সব না থারর ইঞ্জিন কিমান ডাঙর আর একদম গরমা গরম ইঞ্জিন হয়ে আছে আর মই লগাই দিছো হাত। আর এটা পুরা লিফটেদি একদম লিফট করাই দিয়ে আছে, মুচকবি তো লিফট করা দে, একদম লিফট করি এটা সার্ভিস করিব। মই অকমান ডাঙি দিয়া অ্যাক্টিং করিলু, নহল জেনিবা অ্যাক্টিং টু ওভার অ্যাক্টিং গেলিয়ে 5 রুপে কাটো। হ্যাঁ 5 রুপে জাদা নেই। আর এই বান্দরে মোক ওভার অ্যাক্টিংয়ের কারণে পুরস্কারও দিলে, দেখিছে না প্লাস্টিকের মালা। আমার হ্যালো অসম ফ্যামিলির মেম্বার উপরের পর চিঁড়ি আছে, আপনার কি হয় ভন্টি কোট কোট পাবো আমার হ্যালো অসম ফ্যামিলির মানুষ। আপনার গাড়ির মোবিল খেয়েছিল বর্তমানে এয়া টেস্ট করে আছো, মোবিল মোবিলটা টেস্ট করে আছে। তো এটা আকো মেইন কাহিনীটো আহো দিয়ক, নবস্মিতাক আকো জ্বলোৱা স্টার্ট করু। একদম কিউট কিউট শোরুমর ছোৱালী কেইজনীক পালো হেলো অসম ফ্যামিলির, আর এটা নবস্মিতাক তাদের পৰা যাব কলো, অকলে উঠিম ফটো মই, তেতিয়াহে জ্বলিব। আর এটা নবস্মিতার রিয়াকশন লম, হ্যাঁ চাওক চাওক চাওক, বহু জ্বলিছে কিন্তু দেই, বড় হারামি হো বেটা। এই রাক্ষস কিমান খোৱা, এই শোরুমর ফকটর বস্তু কি করিম আর, ফিরিত পালে সব খাও, পয়সা দিয়ে কিনে খাওয়া লাগলে না খাওয়া। আপনি তো অরিজিনাল চেনি খাই শোরুম দায়, আপনি চেনি খাই আছে, মই তো মিঠাই খাই আছো, মই বলে চেনি খাই আছো শোরুম দা। ও মুখ তলত বহাই দিছে, হ্যাঁ গরমত শোরুমত বহি আছো, আর ইফালে ই আতে আনি চাও কি এক মাখা গোপিনীর লগত লেকচার মারি আছে, বিয়াবাজি মই ঘরে বই এই কারণে বিয়া পাতিলে এইবিলাক করব না লাগে, কারণ থারখনত না মোবিলে লাগে 3000 টাকা মানর, আর বাকি অমুক চেঞ্জ তমুক চেঞ্জ করি 6000 টাকা। বাপ রে বাপ, জেসা গাড়ি হয় ওইসা সার্ভিসিং হয়, ডিসকাউন্ট নেই দিয়া। হ্যাঁ ডিসকাউন্ট নেই দিয়া, নেই দিয়া বুড়ব ডিসকাউন্ট মাং না চাহিয়ে। তো যে নহক এখন ইমান ফ্যামিলি কার নহয়, কিন্তু অফ রোডিংত আপনালোকক বহুত হেল্প করে, যদি অফ রোডিং আর অলপ সোয়েক থাকা গাড়ি লাগে তেতিয়া লব, আর যদি ফ্যামিলি কার লাগে বেলেগ লই লব, এই বয়সীয়াল মানুষবিলাকৰ কাৰণে নহয়। গাল মে কি ভাত দেতা হয় থাপৰ দেগা। তো ভিডিওটো ভাল লাগিলে লাইক আৰু শেয়ার কৰিব, আজি ভিডিও নতুন কৈছে আছে কি কৰিব থাপৰ কে মারা, আরে কি কৰিব আছে দাঁত মে দৰ্দ কৰতা হয় ও কি কৰিব, আপলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কৰ দিজে 300 কৰ দি, বেছি নালাগে আৰু। আৰু ইফালে পলিও পুৰা জলি পুৰি শেষ।